নমস্কার বন্ধুরা, নন্দিতাস ফুড ভিশনে আমি কাবেরী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা ডালের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এটা হচ্ছে গোটা মুসুরির ডাল, আর এইভাবে রান্না করলে ভাত রুটি দুটোর সঙ্গেই খুব সুন্দর লাগে খেতে। তো চলুন দেখে নিই এই মুসুরির ডালটা আমরা কিভাবে বানাবো, আর এটা বানানোর জন্য আমাদের কি কি লাগবে। এখানে 1 কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি, ভালো করে প্রথমে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ডালটা ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে রগড়াতে হবে ডালটাকে। এইভাবে হাত দিয়ে রগড়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ ডালের গায়ে অনেক নোংরা থাকে, সেটা আমরা পরিষ্কার করে নেব। তো এইভাবে আমি 3 থেকে 4 বার ডালটা ধুয়ে নেব, এবং ধুয়ে নেওয়ার পরে আমি ফিরে এলাম। তো ডালটা ধোয়া হয়ে গেছে। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ডালটা 1 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পরে ফিরে এসেছি, ডালটা ভালোভাবে ভিজে গেছে। এবার আমি ডালটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নেব, জলটা থেকে একদম ছেঁকে নেব। এইভাবে স্ট্রেনারে রেখে দিয়েছি। এবারে রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে নিলাম। তেলটা ভালোভাবে গরম হলে তার মধ্যে আমি দিয়ে দেব 2টো তেজপাতা, একটা বড় এলাচ, আর 1 টিস্পুন মতো গোটা জিরে। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেইটা দিয়ে দেব। পেঁয়াজটা তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। যখন বেশ কালারটা চেঞ্জ হতে শুরু করবে, একটু লালচে লালচে হয়ে যাবে, তখন এর মধ্যে বাকি উপকরণগুলো আমি অ্যাড করব। এবার এর মধ্যে আমি 1 চামচ মতো আদা কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম, আর সঙ্গে 3-4টে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাও একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেওয়ার পরে আমি এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটা আমি ভালো করে একটু ভেজে কষিয়ে নেব। আর মশলা কষানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা স্লোতে রেখে দেবেন, তাতে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। তো এখন টমেটোগুলো বেশ গলে গেছে, দেখতে পাচ্ছেন তেলটা ছাড়তে আলাদা হতে শুরু করেছে। এবার আমি ভিজিয়ে রাখা মুসুরির ডালটা এর মধ্যে দিয়ে দেব। মুসুরির ডালটা দেওয়ার পরে ভালো করে এবারে 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া দিয়ে ডালটাকে মশলার সঙ্গে ভাজতে থাকব। ডালটা মশলার সঙ্গে এইভাবে ভালো করে ভেজে নিলে ডালের স্বাদটা বেশ সুন্দর হয়। তো এখানে এই জায়গাটায় আপনারা অবশ্যই ভালো করে এটা ডালটা মশলার সাথে ভেজে নেবেন। তো আমি 3 থেকে 4 মিনিট ধরে এটা ভেজে নিলাম। এরপরে আমি ডালটা নামিয়ে কুকারের মধ্যে দিয়ে দেব। অনেকেই আগে সেদ্ধ করে নেন, তো ডালটাকে সেদ্ধ করে নিয়ে পরে মশলা কষিয়ে অ্যাড করেন, কিন্তু এইভাবে রান্না করলে ডালটা বেশি স্বাদ হয়। এবার আমি এখানে বেশ খানিকটা জল দিয়ে দিলাম, দিয়ে কুকারটা আমি বন্ধ করে স্লো ফ্লেমে আমি গ্যাসেতে বসিয়ে দিলাম। এখানে মনে রাখতে হবে আমাদের কিন্তু সিটি পড়বে না, হুইসেল দেবে না কুকারে। আমরা 15 মিনিট এরকম স্লো ফ্লেমে এটা রান্না হতে দেব।
15 মিনিট পরে আমি এটা কুকারটা নামিয়ে নিয়েছি এবং ভেতরের যখন একটু ঠান্ডা হয়ে গেছে, গ্যাসটা অ্যাবজর্ব হয়ে গেছে, তখন আমি কুকারটা খুলে নিলাম। 15 মিনিট এইভাবে রান্না করে আপনারা রেখে দেবেন। আর যখন সিটিটা খোলার মতো অবস্থায় আসবে ঢাকনাটা, তখন খুলে নেবেন, দেখবেন একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে ডালটা। এবার আমি গ্যাসে একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো বাটার দিয়ে দিলাম। এখানে আপনারা ঘি দিয়েও এই তড়কাটা বানাতে পারেন। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেব বেশ খানিকটা রসুন কুচি। এখানে রসুনের পরিমাণটা বেশ অনেকটাই লাগবে, 2 চামচ মতো আমি রসুন কুচি নিয়েছি এখানে। আর রসুনটা বেশি করে দিলে ডালের স্বাদটা বেশ ভালো লাগে। এবার আমি বাটারের মধ্যে রসুনটা ভেজে নেব। এই যে রসুনটা ভাজা হয়ে এসছে, বেশ একটু লালচে হতে শুরু করবে যখন, তখন আমাদের তরকাটা রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে এই ডালের মধ্যে এটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দেব ধনেপাতা, একদম ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি এটা আবার ঢাকা দিয়ে রেখে দেব, যাতে পুরো গন্ধটা ডালের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে আমি এটা সার্ভ করে নিয়েছি। ওপর দিয়ে একটু আদা কুচি ছড়িয়ে দিয়েছি, আর ধনেপাতা একটু বাটার দিয়ে দিয়েছি। দুর্দান্ত খেতে হয়, রুটির সঙ্গে, ডিনারে তো খুবই ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে এই খাবারটা। আর এই ডালের, এই মুসুরির ডালের উপকারিতা আমরা সবাই জানি। আর এরমভাবে এই ডালটা রান্না করলে খেতে দুর্দান্ত স্বাদের হয়। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আমার সাথে থাকার জন্য সকলকে আমি ধন্যবাদ জানাই।